নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বন্ধুরা, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আজ তেমন কোনো ইনফরমেটিভ ভিডিও আমি করছি না। আজ আমি কেবলমাত্র আমার পাখির যে খাঁচাগুলো আছে বারান্দাতে, সেই খাঁচার পজিশন একটু চেঞ্জ করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা জানেন আমার বাড়িতে বারান্দায় খাঁচা রাখা আছে, সেই খাঁচায় পাখি আমি রাখি। আমার বারান্দায় মোট 3টে খাঁচা রাখা আছে, তার মধ্যে 2টো আছে সানসেটের ওপরে, আর একটা নিচেই ফ্লোরে রাখা আছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ফ্লোরের খাঁচাটা একটু বড় হওয়াতে ওটা ফ্লোরে রাখতে হয়েছে, আর উপরের খাঁচা দুটো সঠিক মাপে আছে, যে কারণেই ওটা আমি সানসেটের উপরে রাখতে পেরেছি। কিন্তু নিচে যে বড় খাঁচাটা আছে, ওই খাঁচাটা বারান্দার নিচেই থাকাতে একটু অসুবিধা হচ্ছে। ওই খাঁচাটাকেই আমার সরাতে হবে, সরিয়ে পজিশান চেঞ্জ করতে হবে। তো কিভাবে করব তার একটা প্ল্যান আমি অলরেডি করে ফেলেছি। তার জন্য কিছু কাঠও আমি আনিয়ে রেখেছি, আর পুরো সেটআপটাই আমি চেঞ্জ করে দেব। কিভাবে করি সেটা আপনারা দেখতে থাকুন। নিচে যে খাঁচাটা আছে, এই খাঁচাটাই আমি ওপরে তুলব। এই খাঁচাটা বড় হওয়ার কারণে একটু সাপোর্ট লাগবে, সেই সাপোর্টটার জন্য আমি কিছু কাঠ নিয়েছি। সেই কাঠ দিয়ে সিস্টেম করব, করে খাঁচাটা আমি ওপরে তুলে রাখব। এই যে কাঠগুলো দেখছেন, এই কাঠগুলোই আমি এনেছি খাঁচার জন্য, এবং এই কাঠ দিয়ে আমি কিছু ট্রেও বানাবো। সানসেটের ওপরে এই যে ফাঁকা জায়গাটা আছে, এই জায়গাটাতেই আমি এই বড় খাঁচাটা সেট করার চেষ্টা করব। না হলে অন্য পজিশনেও করতে পারি, তবে দেখা যাক কতদূর কী করতে পারি। এই কাঠগুলো আমি খাঁচায় কিভাবে সেট করি পুরোটাই আপনারা দেখতে পাবেন। সমস্তটাই আমি আমার নিজের হাতেই করব, তো দেখতে থাকুন। এই বাটাম নিয়েছি, খাঁচার 2 সাইডে স্ট্যান্ডের নিচে ভালো করে সেট করব। সেট করার পরে এটা আমি সানসেটে তুলে দেব। যে অংশটা বাইরে বেরিয়ে থাকবে সেই অংশটা এই বাটামের ওপরেই থেকে যাবে। এই কাঠগুলো দিয়ে 3টে ট্রে করব খাঁচায় নিচে দেওয়ার জন্য। যে নোংরাগুলো পড়ে সেই নোংরাগুলো এই ট্রের ওপরেই পড়বে, সেইভাবে আমি মাপ দিয়ে তৈরি করব। খাঁচার নিচে ট্রে লাগানোর জন্য ট্রেটা হয় ছোট করতে হবে, না হলে এই যে জিআই তার দিয়ে টানা দেওয়া আছে স্ট্যান্ডে, এই টানাটা সরিয়ে দিতে হবে বা ভেঙে দিতে হবে। তাহলে সঠিক মাপে আমি নিচেই ট্রেটা লাগাতে পারবো। কিন্তু আমি ভাবছি এই টানাটা রেখে দিয়েই কিভাবে সামনেটা ফাঁকা করা যায়, যাতে ট্রেটা ওর নিচে চলে যায়, সেইভাবেই একটা সেট করব। ওপরে 2টো খাঁচা আছে, তার মধ্যে একটা খাঁচায় নিচের খাঁচার মতোই টানা দেওয়া আছে। সেই টানাটাও ঠিক করে নিতে হবে, যাতে ওই খাঁচার নিচে ট্রেটা আমি দিতে পারি, সেইভাবে করে নিতে হবে। এবং তার উপরে যে খাঁচাটা আছে সেটা আমি প্ল্যান করেই করেছিলাম, যাতে ট্রে আমি নিচে দিতে পারি, সেটাতে কোনো অসুবিধা নেই, সেটা ঠিকঠাক করাই আছে। আর নিচের খাঁচাটা আমি এই বাটামের ওপরেই রাখবো। বাটামটা সানসেটের ওপরে বসিয়ে নিয়ে মাপ করে নেব, নেওয়ার পরে স্ট্রাকচার তৈরি করব। নিচের বড় খাঁচাটা ওপরে তোলার জন্য একটা স্ট্রাকচার তৈরি করব বাটাম দিয়ে, সেই বাটামের ওপরেই রাখবো। সবগুলো বাটাম আমি সঠিকভাবে মাপ করে নেব। মাপ করে নেওয়ার পরে সাইজ করে কেটে নেব। তারপরে আমি স্ট্রাকচার তৈরি করব খাঁচা রাখার জন্য। আপনারা দেখতে থাকুন বন্ধুরা। প্রত্যেকটা বাটামই আমি ভালো করে মাপ করে নিচ্ছি, নিয়ে করাত দিয়ে কেটে নিচ্ছি। ভালো করে করাত দিয়ে সঠিক মাপে কেটে নিয়ে তারপরে স্ট্রাকচারটা আমি বানাবো। খাঁচার স্ট্রাকচারটা আমি কিভাবে বানাই বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। স্ট্রাকচার বানানোর পর আমি খাঁচাটা এই স্ট্রাকচারের ওপরে রেখেই বা স্ট্রাকচারের উপরে সেট করব। সেট করে তারপরে আমি ওটা আমাদের সানসেটে তুলব।
কাঠের সব বাটামগুলো আমি সুন্দর করে মেপে নিয়েছি। মেপে নেওয়ার পরে কেটে নিয়েছি। কেটে এবার আমি টেক্সচারটা তৈরি করব খাঁচা রাখার জন্য। ঠিক এভাবেই আমি টেক্সচারটা তৈরি করে নেব। এই যে টেক্সচারটা আমার রেডি, এখন শুধু ব্রেক মারার অপেক্ষা। ব্রেক মারলেই টেক্সচারটা রেডি হয়ে যাবে। তারপরে আমি এর ওপরে আমার খাঁচাটা সেট করে নিতে পারবো। সেট করে নিয়েই সানসেটের উপরে তুলে দিতে পারবো। কিন্তু সানসেটের ওপরে এখন তোলা সম্ভব হবে না। তার কারণ হচ্ছে ট্রেগুলো আমি এখনও রেডি করতে পারিনি। তার কারণ হচ্ছে আমি তেমন সময় পাচ্ছি না, অল্প সময় পাচ্ছি। সেই সময়ের মধ্যে একটু একটু করে কাজ করছি। এই কাজটা করতে আমার বেশ কয়েকদিন লেগে গেল। আমি একদিনে এই কাজটা করতে পারি। ছোট একটু কাজ হলে কি হবে, কিন্তু সেই সময়টাই আমি বার করতে পারছি না। আজও আমি এই খাঁচা ওপরে তুলতে পারবো না। আপাতত টেক্সচারটা রেডি করে নিতে পারবো। আর রেডি প্রায় হয়ে গেছে, এখন শুধু ব্রেকটাই মারবো। তারপর ব্রেক মারার পরে আমি খাঁচাটা টেক্সচারে সেট করব। সেট করে সানসেটের উপর তুলব। কিন্তু তার আগে আমার ট্রেগুলো রেডি করতে হবে। তাই বন্ধুরা, আজ আমি ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওয় আমি দেখিয়ে দেব খাঁচাটা আমি কিভাবে এই টেক্সচারের উপরে সেট করলাম আর কোন পজিশনে খাঁচাটা আমি রাখতে পারলাম সানসেটের উপরে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী বা নেক্সট পার্ট দেখার জন্য। ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। খাঁচা কিভাবে সেট করছি তার পুরো ভিডিওটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো উচিত ছিল, কিন্তু সময়ের কারণে সমস্ত বিষয়টা আমি এক ভিডিওর মধ্যে আপনাদের সামনে উপস্থাপন করতে পারিনি। আশা করি পরবর্তী যে পার্ট আসবে সেখানে আমি পুরো বিষয়টাই আপনাদেরকে আমি দেখাতে পারবো। এজন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ যখনই আমি নেক্সট পার্ট আপলোড করব সাথে সাথে আপনি নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন এবং দেখে নিতে পারবেন এর পরবর্তী পার্ট। এই ভিডিওর নেক্সট পার্টে আপনারা দেখতে পাবেন নিচের বড় খাঁচাটা সরু সানসেটে কিভাবে সেট করি।